সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি তোমারেই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জন্মে জন্মে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় তুমি আছো সে উপহার জন্মে জন্মে যুগে যুগে অনিবার পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ দিনশেষে বৈকালী মিষ্টি শপথ বহুনিয়া বন্ধুরে আমি বালিকা তোরই লাগি গান গাই গাথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায় সাঁওতাল মেয়ে কোটি দৃষ্টি বুলায় দিন শেষে ধুধু মাঠ ধুধু মেঠো পথ সাঁওতাল মেয়ে কোটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আইনি তেমনি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে আবছা আলোর কান্নাতে মুখ থেকে তুই ঝর্ণা ধারে আর জোয়ারের মন জ্বালা নাচতে তুই কাঠমালা চুমুরি এলাস মচ্ছালা দিয়ে ছুড়ে দিয়ে তিন পাহাড়ের গায় আহা মাদল মাতাল মাদল বাজছে তোরই জন্মেল খুশির হাওয়া পাতলা হাওয়া গান দিল রাত কোন দিল আয় কাছে আয় মন দিল চোখ কেন তোর কাঁদছে রে বুক কেন তোর দুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারি পিছু বললো কোন ছেলে তোর কি করলো মাদল দেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর যাবি না পাহাড়ে কেমন দিবি সাজারে আর যাবি না পাহাড়ে কেমন দিবি সাজারে আর যাবি না পাহাড়ে তুই লাল পাহাড়ের দেশে যা রাঙা মাটির দেশে যা এটাকে তোকে মানাইছে নাই গো একেবারে মানাইছে নাই গো তুই লাল পাহাড়ের দেশে যাবি হাড়ি আর মাদল পাবি লাল পাহাড়ের দেশে যাবি হাড়ি আর মাদল পাবি মেয়ে মরদের আদর পাবি গো ও নাগর একেবারে মানাইছে নাই গো আমরা দুজন কপট কপতি হলে বাড়িতে বাঁধবো খড়কুটো দিয়ে বাসা আমরা দুজনে কল্লোল তবে দুজনে জাগাবো দুজনে ভালোবাসা আমাদের কথা জানাজানি হবে খুব বকম বকম স্বরে যে মানতে পারি বলতো আমরা একবার জীবনে কপট কপতি কিভাবে যে হতে পারি মেঘের উত্তরে ভাসাবে তোমার ডানা আমি ঘুরে ঘুরে খাদ্য আনবো ঘরে বৃষ্টিতে তুমি কাঁদবে দারুণ তোমার আদর ঝরবে মনোজাটন স্বরে পাখির পালকে ভালোবাসাবাসি খেলা এসো আজ খেলি একলা জগৎ ভুলে আমাদের কথা আগামী মানুষ এসে দেবে নাকি তার ওষ্ঠে আদরে তুলে এলো জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 ভুলিব ভাবো না পিছনে যাবো না পাল তুলে দাও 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 এলো জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও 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 তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার
হাতে দিয়ে বলতাম, এই দেখো। তুমি চাইলে কি না দিতে পারি আমি? যদি বলতে ওই করমচা গাছে, কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম, কিংবা জামরুল, কিংবা আমলকি থোকা পেরে দেবো অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কচ্ছপের খেলায় তত্তর করে এই ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি? না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, আগিলে আসে হাতে দিবসে সে ধন হারায়েছি আজ আমি পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়। বেণী মাধব, বেণী মাধব, তোমার বাড়ি যাব। বেণী মাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণী মাধব, মোহনবাসী তমাল তরমুলে বাজিয়েছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণী মাধব, সুলেখাদের বাড়ি। বেণী মাধব, বেণী মাধব, লেখাপড়ায় ভালো। শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণী মাধব, আমার বাবা দোকানে কাজ করে। গুঞ্জে অলি পুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলায় পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো। বেণী মাধব, বেণী মাধব, এত দিনের পরে। সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেন, আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। চুরিয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে। মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে। জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে, কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি, তবু আগুন বেণী মাধব, আগুন চলে কই? কেন আমি যদি নষ্ট হই, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। অনেকদিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলি, বুড়ি হয়ে গেছো। না, থাক বর্ণনা। তবে ভারী কষ্ট হলো। কি রূপ ছিল তোমার একদা। সেই চাঞ্চমকের বিয়ে মনে পড়লো। কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আরেকটা সংসার দেখে অসহ্য রাগে। তুমি আর যাওনি, সেও নেই। তারপর কত বছর, বয়স পা থেকে বদলে গেল, রূপ সোনার দিনগুলো
বাপের সংসারে বড়ি দিতে দিতে, কাপড় কাচতে কাচতে, আর সেলাইয়ের ফোড় তুলতে তুলতে। চতুর্দিকে কত বদল, তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে, শরীর মন ডুবিয়ে। এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায়, হংকং ঢুকে গেল চীনে। তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না তো জীবনে? কি পেলে মিলিদি এতগুলো বছর? মিলিদি, চিনতেই পারোনি? নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে, অল্প মুখ তুললে, চোখ আর আমি ভীষণ চমকাই দেখে সিঁথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর। আজও আজও ভীষণ রাগ হলো হঠাৎ, তারপর অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে। মিলিদি, ধুধু আলপথ দেখি, তিলক ফোটার মতো ওই এক চিলতে সিঁদুর দেখি, আর মনে মনে বলি, দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে। দুটো দেশ পারলো, আর দুজন মানুষ পারে না। যদি